সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম প্রথমবারের মতন আদিত্য ভাইয়ের বাসায়। আর আদিত্য ভাইয়ের বাসায় মাশাআল্লাহ অনেক কিছু রয়েছে, এগুলো দেখাবো। প্রতিটা পাখি কিন্তু বিক্রি করা হবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর আপনার চাইলে কিন্তু তার কাছে পাখি বিক্রিও করতে পারেন। সে পাখি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় বিক্রয় দুটাই করে। তো আজকে কথা আর বাড়াবো না, আজকে আদিত্য ভাইয়ের সাথে কথা বলবো। আমরা এখানে দেখতেছি 2 পিস ময়না পাখি দেখতেছি, তারপরে উপরে লাভবার্ড দেখতেছি 3 জোড়া। এগুলা বিক্রি করবে, তার জন্য আজকে আসা। আপনারা চাইলে কিন্তু এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখি ক্রয় বিক্রয় দুটাই করতে পারেন। তাহলে চলেন কথা আর বাড়াবো না, আদিত্য ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইব্রাহিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা তো আজকে দেখতেছি 3 জোড়া লাভবার্ড রয়েছে। এটা মনে হয় সবচেয়ে ভালো একটা পেয়ার মনে হয়, জি কনফার্ম পেয়ার। এটা আসলে এটা কি পাখি বলেন একটু বলবেন? লাভবার্ড অফলাইন বলে, অফলাইন বলে, গ্রিন অফ এটা বলে আপনার ব্লু অফলাইন বলে। ও গায়ের রংটা ব্লু রয়েছে, ব্লু অফলাইন রয়েছে। আর এখানে রয়েছে আরেক জোড়া, এটা ব্লু রয়েছে, ব্লু মার্কস রয়েছে, সিঙ্গেল ফ্যাক্টর। তো এগুলোর দাম জানবো আজকে। আদিত্য ভাই উপরের পাখিটা যে দেখতেছি আমরা, এখানে একটা দেখতেছি আপনার লোডিন অফলাইন, আর একটা দেখতেছি আপনার রুজি রুজি পিস পিস। জি এই পেয়ারটার দাম কেমন যাচ্ছেন ভাই? ভাই এই পেয়ারটা নিলে দাম পড়বে ভাই 4000 টাকা। 4000 টাকা পড়বে না? জি জি ছেলে মেয়ে কি কনফার্ম রয়েছে? জি জি ছেলে মেয়ে কনফার্ম রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই? ভাই ইয়াটা একটু ছোট, ফিমেলটা হচ্ছে লুটেন, ওই যে রেড অফলাইনটা। জি জি, এটা একটু ছোট সাইজ, আর ছেলেটা একটু বড়। ছেলেটা বয়স কেমন ভাই? 4 মাস। ছেলেটার বয়স 4 মাস, মানে বিডে আসতে আর কেমন সময় লাগতে পারে? আরে 2-3 মাস। 2-3 মাস সময় লাগবে বিডে। ছেলে মেয়ে তো কনফার্ম? জি জি ছেলে মেয়ে কনফার্ম। 4000 টাকা চাচ্ছেন? জি ভাই। দামাদামি করা যাবে নাকি একদম ফিক্স? ভাই একদম ফিক্সড। ফিক্সড না? আচ্ছা, ধন্যবাদ। অনেক সুন্দর পাখি। এই যে অফলাইনটা রয়েছে দেখতেছি আমরা, অফলাইন, এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাই? এটার প্রাইস চাচ্ছি ভাই 8000 টাকা। 8000 টাকা? এটা কিন্তু বাজারে ভাই অনেক দামে বিক্রি হয়, কিন্তু আমি কমে কিনতে পেরেছি, তার জন্য কমে সেল করতেছি। কেমন চাচ্ছেন ভাই? আমি 8000 টাকা হলে মানে ফিক্সড প্রাইস, এটা 8000 টাকা ফিক্সড প্রাইস না? জি। আচ্ছা আচ্ছা, 8000 টাকা চাচ্ছেন ফিক্সড প্রাইস। ছেলে মেয়ে কনফার্ম? জি ছেলে মেয়ে কনফার্ম, কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে ভাই। আচ্ছা, কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে না? বয়স কেমন? বয়স রানিং এটা ভাই, একদম ফুল রানিং না? জি। আচ্ছা আচ্ছা, একদম ফুল রানিং, খুবই সুন্দর কিন্তু, একেবারে ফুল রানিং দেখতেছেন আপনারা। লাভারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ারটা, দেখেন একটু ভালোভাবে দেখেন আপনারা, আমি একটু জুম করে দেখাচ্ছি। কিন্তু ফুল গিয়ারটা কিন্তু সাদা, একেবারে সাদা কিন্তু, দেখেন একটু সুন্দরভাবে দেখেন, ফুল গিয়ারটা কিন্তু সাদা। ছেলে মেয়ে কনফার্ম রয়েছে, ব্লু অফলাইন রয়েছে। এটা 8000 টাকা চাওয়া হচ্ছে। তারপরে যদি আমার চ্যানেল থেকে আসেন, যদি কিছু ভালো লাগে হয়তো কিছু ডিসকাউন্ট করতে পারে। অবশ্যই করবো ভাই ইনশাআল্লাহ, আশা রাখি এটা করবে অবশ্যই। কিন্তু রাগি পাখির ইউটিউব চ্যানেলটার নাম বলতে হবে ভাই। নাম বলতে হবে তাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, আসলে সুন্দর। তো পাখিটা একটু গোসল করানো যায় তা আরো সুন্দর লাগবে, যদি ময়লাটা গাড়ে মুখের ময়লাটা চলে যায় আরো ফাইন লাগবে। ভাই এই পেয়ারটা কেমন যাচ্ছেন? ভাই এই পেয়ারটা চাওয়া হচ্ছে 7000 টাকা ভাই। 7000 টাকা যাচ্ছেন না? জি। আচ্ছা আচ্ছা, এটা তো ছেলে মেয়ে কনফার্ম? জি ছেলে মেয়ে কনফার্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন? এটা বয়স, এটা রানিং ভাই। এটা ফুল রানিং না? আচ্ছা, ফুল রানিং, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে। বিডে আসতে বেশি একটা সময় লাগবে না, হয়তো মাস 2-1 সময় লাগতে পারে না ভাই? জি জি জি। 7000 টাকা যাচ্ছে, কি আলোচনা করা যাবে? কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন। কিছু কম রাখবে। এই 3 পেয়ার লাভবার্ড রয়েছে। লাভবার্ডের মাশাআল্লাহ অনেক কোয়ালিটিপূর্ণ, খুবই সুন্দর কিন্তু, দেখেন ফাইন কিন্তু রয়েছে। এখন আমরা যেটা কথা বলবো সেটা সবচেয়ে আকর্ষণীয় পাখি হলো ময়না পাখি। আমরা ময়না পাখি দিয়ে নিয়ে কথা বলবো। একটু দেখেন ময়না পাখিগুলো দেখবো আমরা। ভাই এগুলো কিন্তু খুবই চঞ্চল, বুঝছেন? মানে দেখা যাচ্ছে ওরা খুবই অ্যাক্টিভ। অনেকে ভাই অসুস্থ পাখি দিয়ে দেয় সুস্থ পাখি বলে, কিন্তু আমার কাছে ওই সিস্টেমটা নেই। আমার থেকে দেখে শুনে ক্রয় করতে পারবে। দেখতে পাচ্ছেন যে কিরকম পাখিগুলো, কি অ্যাক্টিভিটি অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আর ওরা গোসল করাইলে প্রতিদিন, এখন হয়তো ওয়েদারটা ঠান্ডা দেখে হয়তো গোসল করানো হয় না। যদি আপনি ওয়েদারটা একটু রোদ্র দেন, গোসল করায় ওদের চেহারাটা আরো সুন্দর লাগবে, অনেক চিকচিক করবে, খুবই ফাইন লাগবে কিন্তু। দেখেন ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা? ভাই জোড়াটা যাচ্ছি একদম 12500 টাকা। একদম 12500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব? ভাই আমরা সব সময় সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, আর আমরা অনেক কম সময় নিয়ে থাকি ডেলিভারির ক্ষেত্রে, বুঝছেন? যেমন টাকা নেওয়ার কতক্ষণ ভিতরে ডেলিভারি দেন ঢাকার বাইরে? ঢাকার বাইরে টাকা নেওয়ার মানে 1 ঘন্টার ভিতরে আমি বাসে তুলে দিব। বাসে তুলে দিবেন যতক্ষণ লাগে আর কি, রাস্তায় যে আপনার যতক্ষণ সময় লাগে আর কি।
আচ্ছা, আর ঢাকার ভিতর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ভাই, হাতে পাওয়ার পরে টাকা, হাতে পাওয়ার পর 200 টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে। 200 টাকা ডেলিভারি চার্জটা যেটা, এটা তো মনে করেন অনেকে আবার কি করে পাশে অর্ডার করে, অর্ডার নিতে চায় না, মন মানুষের ঘুরে যায়, তার জন্য 200 টাকা আগে পাঠিয়ে দিলে তারপর আমরা পাখি পাঠিয়ে দিব। তারপর এবার মানে ওনারা টাকা দিয়ে বাকিটা হাতে পাওয়ার পরে পাখির টাকাটা যেটা ওটা আমার হাতে পেয়ে দিতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। ধন্যবাদ, খুবই সুন্দর, কিন্তু একটা সুন্দর ফর্মুলা দিলে, এত সুন্দর একটা সাজেশন দিচ্ছে আপনাদেরকে। আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, সেই ক্ষেত্রে পাখি নেওয়ার আগে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। আর পাখির জোড়াটার দাম পড়বে আপনার 12,500 টাকা। ভাই সিঙ্গেল যদি কেউ নিতে চান, সিঙ্গেল নিলে ভাই 6,500। 6,500। জি, ধন্যবাদ খুবই সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য। ভাই আপনার লোকেশনটা কোথায় একটু বলবেন? আমার লোকেশন হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নাম্বার গেটে এসে কল করলে আমি তাকে রিসিভ করব। আপনি রিসিভ করবেন। আপনার নামটা একটু শেয়ার করেন। আমার নাম হচ্ছে আদিত্য। ধন্যবাদ এত মূল্যবান সময় দেওয়ার জন্য। ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন। 016 হ্যাঁ 222 আচ্ছা 44 728। লোকেশন মিরপুর। মিরপুর। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর অবশ্যই আমরা যারা অনলাইনে ক্রয় বিক্রয় করি ওরা অবশ্যই দেখে শুনে তার আসলে আরো অনেক ভিডিও রয়েছে কিনা একটু এই নামে সার্চ দিয়ে দেখবো। কারণ যেহেতু আজকে আদিত্য ভাইয়ের ভিডিওটা দিয়েছি, আদিত্য বার্ড হাউস নামে আমি টাইটেলটা দেবো, তো সেই নামে আরো সার্চ দিয়ে দেখবেন তার আরো ভিডিও, আরো অনেক চ্যানেলে ভিডিও আছে কিনা, তার কাছ থেকে পাখি ক্রয় বিক্রয় দূরে করতে পারেন। আর আমার জানা সত্ত্বে আদিত্য ভাইয়ের কোনো ব্যাড রেকর্ড নাই, কারণ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আদিত্য ভাই টাকা নিয়ে পাখি পাঠায় নাই, এই ধরনের কোনো রিপোর্ট আমার কাছে আসে নাই। ভাই এর ভিতরে একটা কথা আছে, যদি কেউ এরকম প্রমাণ দিতে পারে যে আমার কাছে পাখির টাকা দেওয়ার পর পাখি পায় নাই, তাহলে তাকে আমি 50,000 টাকা আমার নিজ থেকে গিফট করবো। সেটা হচ্ছে আপনাকে কল দিয়ে বলতে হবে, প্রমাণ দেখাতে হবে। প্রমাণ দেখাইতে পারে আমি 50,000 টাকা গিফট করবো। কারণ ভাই আমাদের শত্রু তো অভাব নাই। হ্যাঁ, আমাদের হাজার হাজার শত্রু আছে, কারণ ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বিতা শত্রু থাকতেই অনেক শত্রু রয়েছে। ওরা তো অনেকেই বলবে যে আমি টাকা পাঠাইছিলাম 20,000, আবার একটা ময়না পাখি দেয় নাই কথা বলা। ভাই এরকম তো কেউ বলতে পারবে না, প্রমাণ দিলে তার টাকা 50,000 টাকা সে পুরস্কার পাবে। ধন্যবাদ আদিত্য ভাই। আমি মনে করি এরকম রেকর্ড নাই, আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় বিক্রয় দূরে করতে পারেন। আর বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার একটা চ্যানেল আছে ভাই, চ্যানেল নামটা একটু বলেন দেন ভাই। আদিত্য বার্ড হাউস। এই নামে সার্চ দিলে পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর সবাই রাগি পাখি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভাই ইব্রাহিম ভাই যথেষ্ট ভালো লোক, থ্যাংক ইউ। আর আমরা আজকে আদিত্য ভাইয়ের ভিডিওটা আগামী কালকে ছাড়বো, যেহেতু আজকে ভিডিও করে নিচ্ছি, এটা একদিন পর ছাড়া হয়, কারণ রাত্রে এডিট করা হয়। আপনার ধৈর্য ধরে দেখবেন, আজকে আগামীকালকে আদিত্য ভাইয়ের ভিডিওটা আসবে ইনশাল্লাহ। আর আদিত্য ভাইকে ধন্যবাদ আমাদেরকে কষ্ট করে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো পাখি নিয়ে কথা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।